হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল 24 আইডিয়া। তো আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কেননা আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো খুব চিপ বাজেটে এবং কম বাজেটের ভিতরে গেমিং পিসি বিল্ড করে। তো আমাকে অনেকেই রিকোয়েস্ট করে বলেছে ভাইয়া গেমিং পিসি বিল্ডের ব্যাপারে। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে যারা গেম খেলে থাকেন এবং গেম খেলতে অনেক লাইক করে থাকেন তাদের জন্য। তো আজকে স্বল্প বাজেটের ভিতরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই আপনি একটি গেমিং পিসি বিল্ড করতে পারবেন। তো আপনাদের সুবিধার জন্য এই দোকানের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকে আমি চলে এসেছি এলিফ্যান্ট রোডে পানামা কম্পিউটার শপে। সো আর দেরি না করে চলুন ভিডিওটি দেখে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটি মূলত আমাদেরকে সহযোগিতা করবে হচ্ছে আতিক ভাই। তো আতিক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আচ্ছা আতিক ভাই, তো আজকের ভিডিওটি মূলত হচ্ছে গেমিং পিসির ব্যাপারে। তো আজকে আপনারা যারা লো বাজেটে বা মোটামুটি বাজেটের ভিতরে গেমিং পিসি বিল্ড করতে চাচ্ছেন অবশ্যই এই দোকানটি একবার হলেও ভিজিট করবেন। আর আজকের ভিডিওতে যে সহযোগিতা করবে হচ্ছে আতিক ভাই। তো আতিক ভাই, তো আজকে আমাদেরকে গেমিং পিসি সম্পর্কে কি ধারণা দিবেন? আমি আসলে আপনাদেরকে এখন ব্রিফ করব, যেটা হচ্ছে আমরা একটা গেমিং পিসি অল্প দামের ভিতরে কিভাবে একটা ভালো গেমিং পিসি তৈরি করতে পারি ওইটা আমি আপনাদেরকে বলবো। এবং আমাদের একটা গেমিং পিসি তৈরি করতে আসলে কী জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, যেটা দিয়ে আমরা ভালো একটা পারফরমেন্স পেতে পারি, ল্যাগ করবে না গেম খেলতে, এই জিনিসগুলো আমি আজকে আপনাদের কাছে তুলে ধরব। আচ্ছা, থ্যাংক ইউ। তো আতিক ভাই, প্রথমে একটি গেমিং পিসি বিল্ড করতে গেলে কি জিনিস প্রয়োজন হয়, প্রথমে আমাদেরকে কি দেখাবেন আপনি? আমি প্রথমেই দেখাবো আপনাদেরকে হচ্ছে আমাদের প্রসেসর প্লাস মাদারবোর্ড, এগুলো থেকে প্রসেসর থেকে আমি শুরু করব, যে আসলে প্রসেসরের ক্লক স্পিড, তারপরে আপনার মাদারবোর্ড জেনারেশন, এইগুলো আমি তুলে ধরবো আপনাদের কাছে। আচ্ছা, আপনার সামনে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। তো প্রথমে কি জিনিসটা দিয়ে শুরু করবেন? আপনার হাতে একটি প্রসেসর আমরা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি কিছু বলেন আমাদের। এটা হচ্ছে 10 জেনারেশনের একদম লেটেস্ট প্রসেসর, যেটা i5 10 জেনারেশন। এটার মডেলটা হচ্ছে গিয়া আপনার অনেকগুলো মডেল হয় i5 এর মধ্যে, এটা হচ্ছে গিয়া 10400। আচ্ছা, তো আজকের বাজেটটা হচ্ছে আমরা ফুল একটি বাজেট করব গেমিং পিসি। তো ওই বাজেটটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এইটা কি মানে গেমিং পিসি ক্ষেত্রে কি এটা খুবই উপকারী? হ্যাঁ, গেমিং পিসির ভিতরে i5টা আপনার ভালো উপকারী। আপনি যদি এর চেয়েও আপার করতে চান তাহলে আপনি i7-এ যাইতে হবে, কিন্তু আপনি i5 দিয়ে আপনি সব ধরনের গেমই খেলা যাবে। আচ্ছা, তো এটার সাথে সাথে আর কি দেখবো? এটার সাথে আমরা মাদারবোর্ড দেখাবো, তারপরে হচ্ছে গিয়ে আপনার মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, হার্ড ডিস্ক। তো এখন আমাদের কি মাদারবোর্ডটা দেখাবেন? আর কি এখন আমি যেটা দেখাবো যে আপনার 10 জেনারেশনের সবচেয়ে যেটা আপ মাদারবোর্ড আসছে এখন বর্তমানে গেমিং মাদারবোর্ড, এটা হচ্ছে B460M Aros Pro। আচ্ছা, এটা কি গিগাবাইটের? হ্যাঁ, গিগাবাইটের, এটা গিগাবাইটের অ্যারোসের মাদারবোর্ড। অরসের। আচ্ছা, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন করতে পারে যদি? এটার প্রাইসটা যেটা আছে আমাদের মধ্যে, এটা হচ্ছে গিয়ে 11,000 টাকার মতো পড়বে। 11,000 টাকার মতো পড়বে। আচ্ছা, এটা ওয়ারেন্টি সম্পর্কে যদি আমাদের কি? এটা আসলে আমাদের 3 বছরের ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডটার। মাদারবোর্ডে 3 বছরের ওয়ারেন্টি থাকবে। যদি আপনাদের এখানে ওয়ারেন্টির ব্যাপারে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যে আমরা যদি ফিজিক্যালি কোনো ড্যামেজ থাকে তাইলে কিন্তু আমরা ওয়ারেন্টিটা পাবো না। আমরা যদি নর্মালি যদি ফিজিক্যালি সব ঠিক থাকে আর যদি আপনার মাদারবোর্ডে কোনো ধরনের প্রবলেম হয় তাহলে কিন্তু আমরা আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি। আচ্ছা, থ্যাংক ইউ। তো এটার সাথে আর কি রয়েছে আমাদের? এটার সাথে আছে আমাদের হচ্ছে গিয়া এই প্রসেসর, তো আপনাদেরকে রাখলাম, এটা প্রসেসর, এটার মাদারবোর্ড, আর এদিক দিয়ে হচ্ছে আমাদের র্যাম। এটা কোন ব্র্যান্ডের? ভ্যানেক্স। এটা র্যাম 3200 জিবি বাসের যে র্যামটা, এটা হচ্ছে গিয়া 8 জিবি। আচ্ছা, আপনাদের সুবিধার জন্য দেখানো হচ্ছে র্যামটি। এটা কি DDR4 না? হ্যাঁ, DDR4 3200 বাস। আচ্ছা, 8 জিবি। আচ্ছা, এটা হচ্ছে র্যাম আমরা দেখতে পারলাম। হ্যাঁ, এটার সাথে কি রয়েছে র্যামের সাথে? আর র্যামের সাথে এটা কিন্তু হিটসিং দেওয়া, এটা হচ্ছে একটা গেমিং র্যাম, একটা হিটসিং দেওয়া থাকবে, গেমটা যাতে অনেক সময় চলার পরেও যাতে র্যামটা গরম না হয় সেই দিক দিয়ে খেয়াল রাখা হয়েছে। এবং এখানের মধ্যে আপনার আছে অনেক হিট না হয় যাতে,
স্মুথলি গেম খেলার জন্য এটা পারফেক্টলি। আচ্ছা, তো সেই ক্ষেত্রে এটা প্রাইসটা কেমন পড়তে পারে? এটা যদি আপনি 8GB নেন তাহলে আপনার এটার দাম পড়বে 3600 টাকা। 3600 টাকা। যেহেতু আমরা এটা একটা প্যাকেজে দেখাচ্ছি, তারপর আপনাদের সুবিধার জন্য আমরা খুচরা প্রাইসটা বলে দিচ্ছি। তো এটার সাথে সাথে গ্রাফিক্স কার্ডটা যদি আমাদেরকে একটু দেখাতেন। হ্যাঁ, গ্রাফিক্স কার্ডটা আমাদের এখানে যেটা আছে যে কালারফুলের GTX 1050 Ti। জি, এটা হচ্ছে কি আপনার টোটালি কালারফুলের গ্রাফিক্স কার্ড। এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনাদের 4GB গ্রাফিক্স কার্ড DDR6। আচ্ছা, DDR6 এর এটার প্রাইসটা কোথায় রাখছেন? 16200 টাকা। 16200 টাকা। আচ্ছা, সেই ক্ষেত্রে এটা না নিয়ে যদি কেউ অন্য কোনো গ্রাফিক্স কার্ড নিতে চায়, সেই ক্ষেত্রে কি আপনাদের কাছে কোনো সুব্যবস্থা রয়েছে? হ্যাঁ, আছে। আচ্ছা, আমাদের কাছে অনেক ধরনের ইয়া আছে। আমাদের গিগাবাইটের 5500 TX XT, এরপরে আপনার এই যে আমাদের এখানে নন্দসা DDR5 এর 4GB 1050 Ti, এরপরে আচ্ছা আপনার সাফায়ারের 8GB, এটা ATI Radeon। অনেকগুলো গ্রাফিক্স কার্ড রয়েছে আমি দেখতে পাচ্ছি। জি, আর এটা হচ্ছে 1660 যেটা আমরা বলে থাকি সুপারটা গিগাবাইটের। এটা 3 বছরের ওয়ারেন্টি সহকারে। এটার দাম পড়বে হচ্ছে আপনার 28500 টাকা। 28500 টাকা। আচ্ছা, তো এটা কিন্তু আপনার কুলার 3টা কুলার এখানে। এটা এই গ্রাফিক্স কার্ডের ইয়েটা হচ্ছে গিয়ে কুলার 3টা কুলার। আচ্ছা, 3 কুলার। ওকে, তো এই পিসিটা বিল করতে আর কি সাথে রয়েছে আমাদেরকে একটু যদি এখানে পাওয়ার সাপ্লাই কোসিয়ারের CB 450 ওয়াটের যেটা, এটা 80+ ব্রোঞ্জ। এটা 100% আপনাকে 450ই দিবে। এটা আপনাকে কম 50 সুপারও চলবে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। আর এইটার সাথে SSD কার্ড কি রয়েছে আমাদের? SSD কার্ড আছে এখানে আপনার WD গ্রিন আপনার 240 M.2 এর 200। আচ্ছা, কেউ যদি এইটা না নিয়ে অন্যটা নিতে চায়, সেক্ষেত্রে আপডেট করতে চায়, সেক্ষেত্রে তো পারবে, করা যাবে। সেক্ষেত্রে HP এর আছে আমাদের কাছে, কোসিয়ারের আছে। আচ্ছা, এটা মাদারবোর্ডের স্লট আছে, NVMe স্লট দেয়া আছে এখানে। আচ্ছা, এটা হচ্ছে কোসিয়ারের NVMe 240GB M.2। আপনাদের সুবিধার জন্য দেখানো হচ্ছে। তো আর কি রয়েছে আমাদের পিসি বিল করার ক্ষেত্রে? এখানে মনিটর আছে। আচ্ছা, আমরা একটি মনিটর দেখতে পাচ্ছি HP এর 22 ইঞ্চি। এটা হচ্ছে আমাদের প্যাকেজের ভিতরে আর কি দেখতে পাচ্ছি। এটা কয় বছরের ওয়ারেন্টি? এটা 3 বছরের ওয়ারেন্টি। 3 বছরের ওয়ারেন্টি না? আচ্ছা, IPS সিরিজ। এটা কিন্তু IPS মনিটর, আলট্রা স্লিম মনিটরটা দেখতে পাচ্ছেন। যারা পিসি বিল করতে চাচ্ছেন, ফুল একটি এখানে প্যাকেজ দেখানো হচ্ছে আপনাদের সুবিধার জন্য। থ্যাংক ইউ ভাইয়া। ওকে, আমরা আপনার হাতে একটি এক্সট্রা কুলার দেখতে পাচ্ছি, তো এটা সম্পর্কে যদি একটু কিছু বলেন। এটা হচ্ছে প্রসেসর কুলার। এটা যারা গেম খেলে ওনাদের জন্য এটা প্রযোজ্য। আর এটা হচ্ছে কি নরমালি LED RGB লাইট এবং হিটসিং দেয়া আছে। এটা আপনার কুলার মাস্টারের কুলার। আচ্ছা, এই ছিল আমাদের। তো আমরা এটার সাথে কিবোর্ড কি রয়েছে ভাইয়া? আচ্ছা, কিবোর্ডটা আছে এই যে আমরা এখানে কম্বো কিবোর্ড যেটা আছে। জি, আমরা উইন্ড কিবোর্ডের কিবোর্ড মাউস সহকারে এটা কম্বো। এটা কম্বো না? কিবোর্ড সাথে মাউসও পেয়ে যাবেন আপনারা, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর আপনাদের। আচ্ছা, এই পিসি বিল করার সাথে কি আর কোনো কিছু রয়েছে? হ্যাঁ, এখানে কেচিংটা দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, এখানে আপনারা একটি মডেলের কেচিং দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে 8GB। এখানে গ্লাস, টেম্পারেড গ্লাস লাগানো আছে। ভিতরে 8GB কুলিং ফ্যান লাগানো আছে। আচ্ছা, থ্যাংক ইউ ভাইয়া। তো ভাইয়া, এই পুরা ফুল যে গেমিং যে পিসিটা বিল করতে আমাদের কেমন একটা মানে প্রাইস পড়তে পারে, যদি একটু ধারণা দিতেন আমাদের। এটা যদি আমরা পুরোটা বিল করতে যাই তাহলে আমাদের 70 মতো পড়বে। আচ্ছা, আর একটি কথা জানতে চাচ্ছি, যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যদি ঢাকার বাইরে থেকে আপনাদের অনলাইনে অর্ডার করা হয়, সেই ক্ষেত্রে কি আপনারা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন ডেলিভারি? হ্যাঁ, আমরা দিতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের একটাই কন্ডিশন আছে, সেটা হচ্ছে আগে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে চেক জমা দিতে হবে, তারপরে ক্লিয়ারেন্স হওয়ার পরে আমরা সেই ক্ষেত্রে আপনাদের সাথে কথা বলে নেবে আর কি, প্রসেসিং কন্ডিশন। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনাদের সাথে কন্ডিশনে কথা বলে নেবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই ক্ষেত্রে আপনাদের সাথে কথা বলে থাকবে। ওকে, থ্যাংক ইউ। আজকের ভিডিওটি ছিল মূলত হচ্ছে যারা গেম লাইক করে থাকেন এবং গেম খেলতে চান তাদের জন্য।
তো আপনারা যারা স্বল্প বাজেটের ভিতরে গেমিং পিসি বিল করতে চাচ্ছেন তাদের জন্য মূলত হচ্ছে আজকের এই ভিডিওটি। তো আজকে এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। সবাইকে আসসালামু আলাইকুম। তো আতিক ভাই আসসালামু আলাইকুম আপনাকে। আসসালামু আলাইকুম। তো আপনাদের সুবিধার জন্য এই দোকানের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হলো।